যখনই দেখবেন মাথা গরম হয়ে গিয়েছে বা অনেক বেশি রাগ উঠে গিয়েছে, কন্ট্রোল করতে পারছেন না, তখন যদি আপনি দাঁড়িয়ে থাকেন, তখন আপনি চুপ করে বসে পড়বেন খাটের উপর এবং আপনার বাসায় যদি টাইলস করা ফ্লোর থাকে বা পাকা থাকে বা মাটি থাকে, তাহলে নিচের দিকে তাকিয়ে থাকবেন। দেখবেন একটু পরে আপনার মাথাটা অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। কারণ মানুষ সবচেয়ে বেশি ভুল সিদ্ধান্ত নেয় রাগের মাথায়। আর আপনি যদি একবার রাগের মাথায় যে কোনো ভুল সিদ্ধান্ত বা যে কোনো ভুল কাজ করে ফেলেন, তাহলে সেটার প্রভাবটা আপনার উপরেই পড়বে। যার উপরে রাগ করে ভুল কাজ করেছেন বা ভুল কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন, তার কিন্তু কিছুই হবে না। আপনার একটি ভুল হয়ে যেতে পারে আপনার সারা জীবনের ভুলের মাসুল। অনেক সময় আমরা অনেকের উপরে রাগ করি, রাগ করে হয়তোবা তার সাথে কথা বলা বন্ধ করে দিই বা হয়তোবা ভুল সিদ্ধান্ত নিই, যে কোনো একটা কাজ করব বা তাকে দেখাবো। আসলে না, এমনটা চিন্তা করা যাবে না। যে যার জায়গা থেকে বেস্ট এবং পারফেক্ট। সবার কাছে আপনি ভালো হতে পারবেন না। পৃথিবীতে এমন দু একজন মানুষ থাকবে আপনার প্রতিদ্বন্দ্বী, যার কাছে আপনি সবসময় খারাপ থাকবেন এবং তাদের চোখে ভালো হওয়ার জন্য আপনি যতই ভালো ভালো কাজ করেন না কেন, কখনো তাদের চোখে আপনি ভালো হতে পারবেন না। যে আপনার দোষ ধরবে, যে আপনাকে অপছন্দ করবে, আপনি সারা জীবন তার কাছে খারাপই থাকবেন। আর যে আপনাকে পছন্দ করবে, তাকে আপনি যতই মারেন বকেন বা খারাপ কিছু বলেন না কেন, তারপরে সে আপনাকে ভালোবাসবে। তাই অন্যের উপরে রাগ করে বা রাগ দেখিয়ে ভুল সিদ্ধান্ত বা ভুল কাজ করবেন না। সমাজের মানুষ এবং আশেপাশের যত মানুষ দেখছেন, সবাই নিজেকে ধোয়া তুলসী পাতা মনে করে। আর আমি বা আপনি যেই যার জায়গায় আছেন পারফেক্ট, এবং আমরা আমাদেরকে নিম পাতা মনে করি। নিম পাতা খেতে তিতা লাগলেও এই নিম পাতাটাই বেশিরভাগ বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, ঠিক আছে? তো আর ধোয়া তুলসী পাতাটা শুধু ঠান্ডার কাজে ব্যবহৃত হয়। মানে সমাজের মানুষগুলাকে শুধু মানুষের বদনাম রটানোর কাজেই ব্যবহার করা হয়, ভালো কোনো কাজে না। তো কথা বলতে বলতে রান্না কমপ্লিট করে ফেললাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।